হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ হাজির হলাম চটজলদি বানানো যায় এমন একটা হেলদি টিফিন রেসিপি নিয়ে। ঝটপট যেমন বানানো যায় তেমনি খেতেও ভীষণ ভালো। বাচ্চা থেকে বয়স্ক সকলেই তৃপ্তি করে খেয়ে নেবে। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই এক টুকরো গাজর গ্রেট করে নিচ্ছি। গাজর গ্রেট করা হয়ে গেলে একটা আলু গ্রেট করে নেব। আলু গ্রেট করা হয়ে গেছে, এখন একটু চিজও গ্রেট করে নেব। আমি এখানে গাজর আর আলু গ্রেট করে নিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি এর সঙ্গে অ্যাড করে নিতে পারেন, যেমন বাঁধাকপি, ফুলকপি, ক্যাপসিকাম, বিনস, টমেটো, যেটা খুশি। আমার সব কিছু গ্রেট করা হয়ে গেছে। এখন একটা মিক্সিং বলে গ্রেট করা গাজর আর গ্রেট করা আলুটা দিয়ে দিলাম। এখন এর সাথে অ্যাড করে নিচ্ছি দুটো ডিম। ডিম দুটো একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন এর সঙ্গে দিয়ে দেব গ্রেট করা চিজ। চিজটা দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব হাফ চা চামচ লবণ আর চা চামচের একটু কম গোলমরিচ গুঁড়ো। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। বাচ্চাদের টিফিনের জন্য বানালে এর সাথে একটু মধু অ্যাড করে দিতে পারেন, মিষ্টি মিষ্টি লাগবে। আর বড়রা ঝালটা পছন্দ করলে একটু চিলি ফ্লেক্স অ্যাড করে দিতে পারেন। আমার মেশানো হয়ে গেছে। এখন একটা প্যানে ভাজার জন্য সয়াবিন তেল গরম করতে দিয়েছি। তেলটা প্যানের চারিদিকে ছড়িয়ে দেব আর এক হাতা করে ব্যাটার দিয়ে দেব। সয়াবিন তেলের পরিবর্তে বাটারও ইউজ করতে পারেন। একবারে 2-3টি করে দিয়ে ঢাকা দিয়ে 1 মিনিট রেখে দিচ্ছি। 1 মিনিট পরে ঢাকা খুলে উল্টে দেব। এই পিঠটাও 1 মিনিট ভেজে নেব, তাহলে সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে আর ডিম দেওয়ার কারণে উপরটা মুচমুচে হবে। দু পিঠই মুচমুচ করে ভাজা হয়ে গেছে। এখন তুলে নেব আর একইভাবে বাকিগুলোও ভেজে নেব। প্যানে যেটুকু তেল আছে এতেই ভাজা হয়ে যাবে আর এক্সট্রা তেল দেওয়ার প্রয়োজন নেই। সবগুলোই ভাজা হয়ে গেছে। এখন সার্ভ করার পালা। উপর দিয়ে একটু টমেটো সস ছড়িয়ে দিলাম, খেতে আরও ভালো লাগবে। ইফতারে এরকম একটা হেলদি রেসিপি রাখতেই পারেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। টাটা।